কেন এইভাবে যদি আপনার ফুলে ওঠে তাহলে কি ভালো হবে না? চেপে ধরছেন চেপে না ধরলে রুটি দিরম হইব, রুটি তো এমনি দিরম হয়। তাই না? চেপে ধরলে মাঝখানটা আরো ফাঁপা হবে না, ভালো লাগবে না? চেপে ধরলে চাপটা গরম লাগে লাগে রুটির মাঝে। আর আপনি এই যে কি বলে এটা হলো কন্নি কন্নি দিয়ে রুটি বানানো কঠিন ব্যাপার। এই যে আমরা করা